আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে খুবই ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো অনেক আগের এই ভিডিওটি, সেটা আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। করব করে আর করা হচ্ছিল না। তো আমরা ফোন পিক আপ করতে গিয়েছিলাম 34 মেসিতে। আর গিয়ে দেখি অনেক সুন্দর করে সাজিয়েছে। তো শপিং মলটি খুবই সুন্দর। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করব, তাই কিছু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করলাম। আর উইন্ডোগুলো এত সুন্দর করে সাজিয়েছে যে বাচ্চারা ভিতরে থেকে বাইরে মানুষ অনেক বেশি। তো আমার ভয়েসটা একটু চেঞ্জ হয়তো বা আজকে, আমার গলাটা ভালো না বেশি। তো আশা করি সবাই দোয়া করবেন। আর নতুন বছর চলে আসতেছে, আর একদিন বাকি আছে। তো অলরেডি বাংলাদেশে চলে আসছে, আমাদের একদিন বাকি আছে। সবাইকে নতুন বছরের অনেক শুভেচ্ছা রইল। আর আশা করি আমরা সবাই সুস্থ থাকবো, নতুন বছরে যেন নতুন কোনো রূপ ধারণ না করে কোনো অসুখ বিসুখ। সেই জন্যই সবার জন্য দোয়া করব আমরা একে অপরের জন্য। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, এনজয় করেন। এই 34 মেসি শপিং মলটি খুবই সুন্দর করে সাজানো হয় প্রতি বছরেই। সেম ডিজাইনই থাকে প্রতি বছর। তো অনেক বছর ধরেই দেখতেছি এরকম সেম সাজানো হয়, বাট শেয়ার করা তো আর কোনো উপায় ছিল না, বা শেয়ার করা হয়নি কখনো। সেই জন্যই আপনাদের সাথে শেয়ার করলাম। মানে ফেক কাঠ বিড়ালিটা অনেক সুন্দর করে কেউ বলে লড়াচ্ছে, খুবই ভালো লাগলো দেখে, তাই শেয়ার করলাম আপনাদের সাথে। আর ফোনটা আমাদের ফোনগুলো অলরেডি অর্ডার করা হয়ে গিয়েছিল আগেই, তো পিক আপ করতে গিয়েছিলাম আমরা। এখানে 3টি ফোন, সব 3টি ম্যাক্স, আইফোন 12 প্রো ম্যাক্স যেটা, সেটাই। তো এটা আমার বোনের জামাই আর আমার হাজব্যান্ডের। বাসায় এনে শুধু ওরটাই ওপেন করে আপনাদের সাথে শেয়ার করলাম। প্রো ম্যাক্স আর প্রো দুটাই অলমোস্ট সেম, শুধু একটু সাইজ বড়। প্রো ম্যাক্সের একটু বড়, সো যদি লাইক রেগুলার ইউজের জন্য যেটা বলবো, প্রোটাই কি বলবো কমফোর্টেবল, বাট প্রো ম্যাক্সটা একটু বেশি বড়। তো ওর আগে প্রো যেটা 12 প্রো সেটা ব্লু কালার ছিল, সেজন্য এবার গোল্ডেন কালার অর্ডার করা হয়েছিল। তো দুটো গোল্ডেন কালার আর একটা ব্লু কালারটা দেখতে খুবই সুন্দর। মানে চারপাশের যে স্টিলের মতো, সেটা অনেক সুন্দর দেখতে, শাইনিং। আর বাকি সবই প্রোর মতো। তো আমি আমার চ্যানেলে অলরেডি প্রোর রিভিউ দেওয়া আছে, সো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর যারা আমার চ্যানেলে নতুন, তারা সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর প্লিজ সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর যারা অলরেডি করেছেন সবাইকে অনেক ধন্যবাদ। আর সবাইকে নতুন বছরের অনেক শুভকামনা রইল, অনেক শুভকামনা, দোয়া। সবাই সেফে থাকবেন, বিশেষ করে যারা লন্ডনে থাকেন তারা সবাই, বা বাইরে থাকেন ইউরোপ কান্ট্রিগুলোতে, সবাই প্লিজ অনেক সেফে থাকবেন, কারণ আমাদের বাইরের অবস্থা এত বেশি ভালো না।
আর যে পর্যন্তই সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। সবাইকে আবারও হ্যাপি নিউ ইয়ার 2021।